আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকবে পালং শাকের কাবাব বা বড়া। এটা দিয়ে গরম গরম ভাত দিয়ে খেতে যে কত বেশি মজার, বা চাইলে এমনিতেও বিকালে নাস্তায় খাওয়া যাবে। খুবই হেলদি এই কাবাব তৈরি করা খুবই সহজ। তো চলুন দেখে নেই ঝটপট কিভাবে এই কাবাব তৈরি করতে হয়। যারা এমনিতে পালং শাকের ঝোল বা শাক খেতে চান না, তাদের জন্য এই মুচমুচে কাবাব রেসিপিটি। লাগবে আমার পালং শাক। আমি এক মুঠো পালং শাক নিয়েছি আজকের কাবাবের জন্য। এক মুঠো পালং শাক দিয়েই অনেকগুলো কাবাব হয়ে যাবে। প্রথমে পালং শাক ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার পালং শাকের গুঁড়াগুলো ফেলে আমি কুচি করে নাইফের সাহায্যে কেটে দিচ্ছি। চাইলে বটিদা দিয়েও এই কাজটা করে নেওয়া যাবে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব অল্প করে বানিয়েই। আপনারা কিন্তু বেশি বেশি করে বানাবেন, কারণ এত বেশি মজার হয়, একটার পর একটাই খেতে ইচ্ছে করে, ঠিক এমন। খুবই মুচমুচে হয় এই কাবাব। তো আমার এখানে কুচি করা হয়ে গেল। একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এখন আমি এই শাকের মধ্যে 3টা পেঁয়াজ কুচি দেব, মাঝারি সাইজের। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। রসুন পেস্ট দিব 1 চা চামচ পরিমাণ। বেসন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। বেসন না থাকলে আপনারা এই জায়গায় ময়দা দিতে পারেন। এবার আমি চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। কাঁচামরিচ দিচ্ছি 2টা। শুকনো মরিচ কুচি করে দিচ্ছি 2টা। এখানে চাউলের গুঁড়া দেওয়ার কারণেই মুচমুচে হবে এই কাবাবগুলো। এবার ম্যাশ করে নেব হাতে খুব ভালো করে। পালং শাক পানিজাত সবজি, এ থেকে সামান্য পানি উঠে আসবে, আর এ দিয়েই কিন্তু খুব সুন্দর বড়ার শেপগুলো ধরা যাবে। এই তো আমি একটা হাতে নিয়ে শেপ তৈরি করে দেখাচ্ছি। একটু ভালো করে ম্যাশ করার পরেই এই শেপগুলো দেওয়া যাবে। তারপর চলে আসলাম কিচেনে। এবার আমি কাবাবগুলো ভেজে নেব। অল্প তেলেই ভাজবো, তেল বেশি লাগে না এই কাবাব ভাজতে। অনেকেই দেখবেন শাক খেতে লাইক করে না, তাদের জন্যই হতে পারে আজকের রেসিপিটা। গরম গরম ভাতের সাথে এটার কোনো তুলনাই হয় না, একদম জমে ওঠার মতো। আর যেসব বাচ্চারা শাকটা খেতে চায় না, তাদের জন্য এভাবে বিকালে নাস্তা করে দিতে পারেন, বা নিজেরাও খেয়ে নিতে পারেন তৈরি করে। মিডিয়াম হিটে ভেজে নেব। ভাজতে সময় লাগবে 3 থেকে 4 মিনিটের মতো। একটু চেপে চেপে দিচ্ছি। আবারও বলবো, চাউলের গুঁড়া দেওয়ার কারণে অনেকটা ক্রিস্পি হবে এই কাবাবগুলো। খুব সুন্দর ফ্লেভার আসে এই কাবাব থেকে। খুব সুন্দর একটা কালার চলে আসছে। আমি আরও একবার উল্টিয়ে নামিয়ে নেব। এবার আমি 4-5টা শুকনো মরিচ দিয়ে দিব এর মধ্যে। শুকনো মরিচ হলে গরম গরম ভাতের সাথে অন্যরকম টেস্ট। শুকনো মরিচটা একটু ভেজে নিচ্ছি। মোটামুটি ভাজা হয়ে গেছে কাবাবগুলো। আরও একবার উল্টিয়ে দিচ্ছি। কালারটা আপনাদের পছন্দ মতো করে নেবেন। অল্প হিটেই কিন্তু ভাজতে হবে, বেশি হিটে ভাজতে গেলে উপর থেকে কালো হয়ে যাবে, আর ভেতরে কিন্তু হতে চাইবে না। এবার আমি নামিয়ে নেব। খুব সুন্দর একটা কালার আসার পরই নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আমি গরম গরম ভাতের পাশেই নামাচ্ছি। লোভনীয় এই খাবারটি পালং শাক দিয়ে তৈরি করে দেখবেন, কত বেশি মজার। আসছে শীতে, পালং শাক খেতে কতই না মজা, তাই না? একটু ব্যতিক্রমভাবে যদি তৈরি করা যায়, তাহলে মন্দ কিসে। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে যারা নতুন আমার চ্যানেলে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এটা খালি খালি খাওয়া যায়। বিকালের নাস্তায় আবারও বলবো, এটা চায়ের সাথে খাওয়া যাবে। এবার আমি গরম গরম ভাতের সাথে খেয়ে নিচ্ছি। খেতে খেতে বিদায়ও নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।